হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা প্রচুর এক্সাইটেড, কারণ অনেক দিন পর আমার চ্যানেলে ভিডিও আসতে চলেছে। ক্যাপশন দেখে তোমরা বুঝতে পেরেছো আজ আমি কী নিয়ে ভিডিও করতে চলেছি। তো লেটস স্টার্ট। আজ তোমাদের সাথে আমি শেয়ার করবো হচ্ছে আমি একটা ব্লু হেভেনের কম্বো প্যাক পারচেস করেছি। তো চলো দেখে নিই। এই যে এটা হচ্ছে সেই কম্বো প্যাকটা। তো দেখা যাক এর মধ্যে কী কী আছে। তো ফার্স্ট এটার সাথে একটা প্রাইমার দিয়েছে, নেক্সট হচ্ছে লিপস্টিক, এটা মাস্কারা, মেকআপ ফিক্সার, আর এটা ফুল কভারেজ একটা ফাউন্ডেশন। এটা দুটো সেট ছিল। এটা আরেকটা লিপস্টিক, এটা ব্লাশারটার কালার দেখিয়ে দিই তোমাদেরকে। এটা হচ্ছে আইপপ মানে হচ্ছে আইশ্যাডো, 4টে কালার আছে এটার মধ্যে। আর এটা কাজল আর বিউটি ব্লেন্ডার। চলো স্টার্ট করা যাক। Trees inside of me. In this desert I can look at you with love, seeing all that I can learn. Can you stay and I will grow the hanging gardens of Babylon. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but I'll fix it, fix it. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but we'll change it, change it. I would like to tell you mine and my street. তো এটা হচ্ছে ফাইনাল লুক। তো দেখলে বক্সটার তো প্রোডাক্ট যতগুলো ছিল সবগুলো আমি ইউজ করে দেখলাম, খুব ভালো। তবে আইশ্যাডোটার ফ্রেগমেন্ট খুবই কম, আর মাস্কারাটা খুব একটা ভালো আমার লাগেনি। লিপস্টিক ওকে, ফাউন্ডেশনটা আমার খুব পছন্দ হয়েছে। আর তোমার প্রাইমারটাও ওকে। তবে এই প্যাকটা প্রপার একটা মেকআপ প্যাক হিসাবে আমি বলতে পারবো না, মানে মেকআপ কম্বো হিসাবে বলতে পারবো না। কারণ হচ্ছে এর মধ্যে মিসিং আছে তোমার সবথেকে মেন ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে কম্প্যাক্ট। কম্প্যাক্ট ছাড়া তো মেকআপ আমি আই থিঙ্ক কমপ্লিট হয় না। তো কম্প্যাক্টটা মিসিং আছে। আর কোনো এটার সাথে কন্ট্রোল করার কোনো জিনিস দেয়নি, আর হাইলাইটার দেয়নি। তো হাইলাইটারটা না দিয়েছে ঠিক আছে চলো, কিন্তু তোমার কম্প্যাক্ট পাউডারটা অবশ্যই দেওয়া উচিত ছিল। আর কন্ট্রোলটাও তো ভালো, আমার খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে।